morning, everyone. I hope I am audible and visible to everyone. You are audible and visible. Yeah. Okay, thank you, ma'am. And I request all the participants to turn your camera on, and kindly everyone keep yourself muted. You may unmute after each program ends. So it's the time to start a program. So I extend a very good morning to our respected teachers, seniors, and our dear friends. Today, for this event, myself, Hitesh Kumar Bharghosh, along with my classmate, Ipshita Mandal, will be your host. So we extend a warm and heartiest welcome to the virtual celebration of Rabindra Jayanti, the birth anniversary of Rabindranath Tagore. Amidst the fear and panic caused by the outbreak of the threatening pandemic, we at Gauridevi Institute of Medical Sciences and Hospitals welcome you all in a bit different way to the celebration. Hopefully, you all will enjoy and like this event. So, what are we waiting for? Without wasting much time, let's see what this event has in store for us. Pochishe Boishak, 7th Rabindranath Tagore Lane, Jorashanko, Kolkata, Ujjol Nokhotre Abhirbhav Hoyechilo. Tini ar kyo non, amader shokoler প্রাণের ঠাকুর, মনের মানুষ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কেবল বাংলা ও বাঙালির নন, তিনি পুরো বিশ্বের গৌরব, তাই তিনি বিশ্বকবি। রবীন্দ্রনাথ টেগোর, the name itself has its own roar. রবীন্দ্রনাথ's unforgettable contribution towards the Indian literature were the two songs from his Rabindra Sangeet, which were really famous as they were the national anthem of the two countries. That are Amar Shona Bangla, which is the national anthem of Bangladesh, and Jana Gana Mana, which is the national anthem of India. His writings in the form of poems or stories are unchallenged even today. Perhaps he was the first to fill the gap between the West and the East through his effective writings. Let's start the day with a digital artwork of Rabindranath Tagore by our friend Rabindra Roy. Thank you, everyone. I hope that was a beautiful art by Rabindra Roy. So, moving on towards our next program. The winner of Nobel Prize for Literature, our beloved Rabindranath Tagore,
mentioned the mysticism and the sentimental beauty of Indian culture in his writings, for which a non-Western was honored with the prestigious award for the first time. But it is near to impossible to describe Tagore in just a song or a poem. So today, let us celebrate him by his own writings. Hence, let us peep through one of his compositions through the voice of Arnab Adak. Performance by Arnab Adak. Now, moving on to the next, Rabindranath has not only limited himself to the field of singing, he even extended it to art. So, here is a reel by Urbi Islam showcasing a hand-drawn artwork of Rabindranath Tagore. Thank you, Urti, for the reel. Thank you, everyone. Now hold your breath for the next performance. Yes, Sunita Bhattacharya is going to draw the strings of her heart and add her soothing voice to cherish our souls by chanting a beautiful song. A very good morning to everyone. Thank you for joining, especially to all the teachers and seniors. Today I'll be singing a song by Kalana Jahatha. আমারও পরানো যাচ্ছে তুমি তাই গো আমারও পরানো যাচ্ছে তোমা ছাড়ার জগতে মোর কেহ নাই কিছু না
গো আমার পরানো যাই, তুমি সুখ রোদে নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ রোদে নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমার পেছি কিছু নাহি চাই গো আমার পরানো যাই, আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বড় সমাস, যদি আর কারে ভালোবাস, যদি আর ফিরে নাহি আস, যদি আর কারে ভালোবাস, যদি তবে তুমি যা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো আমার পরানো যাই, তুমি তাই তুমি তাই গো আমার পরানো যাই, তোমা ছাড়ার জগতে মোর কেহ নাই কিছু নাই গো আমার পরানো যাই। থ্যাংক ইউ। বিউটিফুল সং, বিউটিফুল সং, অ্যামেজিং। Being a child, it's a dream to become the knight in the shining armor for their mother. Shobai chai tader ma ke sob rokom bipod theke bir purusher moto agle rakhte. Erokomi ekta kobita likhe gechen kobi guru Rabindranath Tagore. So, let us feel the energy of such veers through the voice of Shruti Roy. Good morning everyone present here, thank you for joining. Bir Purush likhechen kobi guru Rabindranath Tagore. Mone koro jeno bidesh khure ma ke niye jacchi onek dure, tumi jaccho palkite ma chore dorja duto ektuku phak kore, ami jacchi ranga ghorar pore tok bogiye tomar pashe pashe, shondhe holo সূর্যি নামে পাতে এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধুধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা, আমি বলছি ভয় করো না মা গো, ওই দেখো মরা নদীর সোথা, চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় ডেকে দীঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাকছে রে, তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে,
বেহারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবা ফুল। আমি বলি, দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে, যাস নে খোকা ওরে। আমি বলি, দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মা, যে শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো, খোকা গেলই বুঝি মোরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি, এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো, ভাগ্যি খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি যে ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো, কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে। That was great, Shruti. The COVID-19 pandemic is challenging us in ways we could never have imagined. From unprecedented amounts of family time, to homeschooling, to working remotely, or not even working at all. These sudden rapid changes in the way we live, coupled with uncertainty, can feel overwhelming. Remember, it is not like this forever. This is a difficult time, but it's just that this is just a time. We all are trying our level best to remain positive and expect something good by the end of the situation. All this has been explained by Rabindranath Tagore through another one of his compositions, that we should remain positive in all kinds of situations, and this would be presented by Anushka Khura. নমস্কার, আমি অনুষ্কা ঘরুই। আজকের ভার্চুয়াল রবীন্দ্রস্মরণ অনুষ্ঠানে যোগ দেওয়া আমার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সিনিয়র্স এবং বন্ধুদের জানাই আমার আন্তরিক সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, প্রীতি ও শুভকামনা। রবীন্দ্রনাথ বলেছিলেন, আমার গান থাকবে। ভাবতে গেলে অবাক লাগে যে এত আগে থেকেই তার দূরদৃষ্টি দিয়ে তিনি বুঝেছিলেন তার গান জড়িয়ে যাবে আধুনিক মানব জীবনের পরতে পরতে। এই অস্থির অসুস্থ সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা প্রতি মুহূর্তে অনুভব করছি রবীন্দ্রনাথ কতখানি প্রাসঙ্গিক। জন্মের 160 বছর পরেও আজকের সভ্যতার সংকটে তার মতোই সৃষ্টিকর্তার কাছে আমাদেরও আকুল আরতি। বরিশাল ধরা মাঝে শান্তিরও বাড়ি, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহপাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহপাপ, না থাকে
শোক পরিতাপ, হৃদয় বিমল হোক প্রাণ সবল হোক, বিঘ্ন দাও পোষারি, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মানয় অভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মানয় অভিমান, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি। থ্যাংক ইউ। Thank you, Anushka. Dance is one of the most divine forms of art. It is more than just moving your hands and legs. Dance is actually a way to express an individual's feeling. So let's get set ready for all the excitement and delight. We are going to present in front of you a small dance performance by Sukanya Das. It was a great performance, Anya. Thank you everyone, thank you. Now, let us all visualize Rabindranath Tagore through the art and voice of Adrija Das. Where the mind is without fear, and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, the mind is led forward by thee into ever-widening thought and action, into that haven of freedom, my father, led my country away. That was really nice, Adrija. Tagore was a prolific composer with approximately 2,232 songs to his credit.
So, from his huge stock of song, let us hear one of it through the voice of Shaharat. Namaskar, আমি সাহারা দত্ত আজ আপনাদের সবার সম্মুখে একটা রবীন্দ্রসঙ্গীত প্রস্তুত করতে চলেছি আশা করি আপনারা সবাই এটা উপভোগ করবেন আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে নিজের করিতে গৌরব দান নিজের কে বলি করি অপমান নিজের করিতে গৌরব দান নিজের কে বলি করি অপমান আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরি মোরে পলে পলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে আমারে না জানি করি প্রচার আমারও আপন কাজে তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমারও জীবন মাঝে যাচি হে তোমার চরম শান্তি পরাণে তোমার পরম কান্তি যাচি হে তোমার চরম শান্তি পরাণে তোমার পরম কান্তি আমার করিয়া দাও হৃদয় পত্ত দলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে ধন্যবাদ That was beautiful, Sahara. Thank you. When there is no one to take the initiative to bring a change, you can be the starting person and after that, soon others will follow you too. Roughly translated, Jodi to dak shune kyo na aashe, tobe ekla cholo re, means if no one responds to your call, then walk alone on your own path. The song, in a sense, can be considered as an inspiration for a listener. For continuing the journey, even if they have no support or have been left alone by others. And sometimes when we see that we can't find anyone besides us and we are all alone, there's always Rabindranath Tagore with his songs to inspire us in every moment of life. So here is one more of his compositions, Akla Cholo Re, through the voice of Nikhil Sharma. Very good morning to all of you present here. I'm Nikhil Sharma, I'm gonna sing Akla Cholo Re. Jodi tor dak shune keu na ashe tobe ekla cholo re Jodi tor dak shune keu na ashe tobe ekla cholo re tobe ekla cholo ekla cholo ekla cholo ekla cholo re তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না
সে তবে একলা চলো রে, যদি কেউ কথা না কয় ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয় যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয় যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয় তবে পরাণ খুলে, ওই পরাণ খুলে কতই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, কতই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, জব কালী ঘটা ছায় ওরে ওরে ও অন্ধেরা সচ কো নিগল যায়, জব দুনিয়া সারি ডর কে আগে সর আপনা ঝুকায়, জব দুনিয়া সারি ডর কে আগে সর আপনা ঝুকায়, তু শোলা বন যা ও শোলা বন যা, জো খুদ জল কে জহাঁ রোশন কর দে একলা জলো রে, জো খুদ জল কে জহাঁ রোশন কর দে একলা জলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। থ্যাংক ইউ। That was the perfect one, Nikhil. With the developing world, arts have not got limited only to pen, paper and pencils. It has extended itself to the digital world. Presenting before you a digital art sketch by Devapratik Manna. That was superb, Devapratik. Rabindranath Tagore has influenced a lot of people all over the world. Though he is not a magician, his magic surrounds the nature. So let us hear a poem, though not by him, rather by one of his followers, Punindu Potri, to be recited by Srija Roy. নমস্কার সকলকে, অনেক ধন্যবাদ এই আয়োজনে সামিল হওয়ার জন্য। আজ আমার কবিতা রবি ঠাকুর, কবি পূর্ণেন্দু পত্রী। ঝড়ের মাস বৈশাখ, পিছনে পিছনে হাঁটে বজ্র, পিঠে তার দারুণ দুন্দুভি, দেখি আকাশে জলে আগুন, রোদের চাঁপা কলিতে লাগে রক্ত জবার রং, হাওয়ায় নড়ে চড়ে ওঠে ঘূর্ণি, মজা নদীর নদীর মজ্জায় পাকিয়ে ওঠে সিঁদুরে ঢেউ, শিউরে ওঠে বোম, সারা ভুবন জুড়ে লাগে চঞ্চলতা। এই বৈশাখে, এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম। সোনার আশ্বিনে নয়, হিমের রাতের অঘ্রাণে নয়, ফুল রাঙানো ফাগুনে নয়, এই খরক্ষিপ্র বৈশাখেই তাঁর জন্ম। এই খেপা বৈশাখের গৈরিক তিলক দিয়ে সাজানো তার জন্মদিনের ললাট। বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে, পঁচিশে বৈশাখে, রবি ঠাকুরের জন্মদিনে। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে, আগের থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে পঁচিশে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। আমাদের দুর্গোৎসবের দিনগুলো বৈদ্যুতিক আলোয় অন্ধ, মাইক যন্ত্রের চিৎকারে যন্ত্রণা কাতর, চাঁদা আদায়ের ধাঁধায় বিপর্যস্ত, শেষ পর্যন্ত ব্যান্ড বাজানো বিসর্জনের দিনে হাত বোমার লড়াইয়ের আশঙ্কায় উৎকণ্ঠিত। আমাদের দোলের দিন ছেঁড়া পাঞ্জাবি আর তালি মারা ধুতির আড়ালেই জড়সড়,
আমাদের সাধক মহাপুরুষ কিংবা দেশপ্রেমিক নেতাজির জন্মদিনে উৎসব হয় না, হয় মিটিং, মিছিল বেরোয় মানুষের নয় মোটর লরির, শহরের রাস্তাঘাট কেঁপে ওঠে মানুষের কলরবে নয় জগঝম্পের লম্ফ ঝম্পে। এইসব জন্মদিনের স্রোতধারার একমাত্র লক্ষ্য মঞ্চ বা মিটিংয়ের মাঠ, আর সেখানে পৌঁছলে সব শেষ। পরের দিন সকালে ট্রামের চাকার আওয়াজ, মোটরের হর্ন আর ট্রাফিকের কলরবে গতকালের সমারোহের এতটুকু সুরও কানে বাজে না। কিন্তু রবি ঠাকুরের জন্মদিনে বক্তা এসে বক্তৃতা দিয়ে যায় না, মানুষ এসে কথা কয়ে শোনায়। মুঠি পাকানো জিহাদ নেই এই জন্মদিনে, শুধু আছে মুঠো মুঠো আনন্দ ছড়ানোর উদ্যম। তাতে ফুলের গন্ধ আছে, আছে ধূপের ধোঁয়া, আর আছে শ্রদ্ধা আর বিনয়ের পবিত্রতা। গ্রামের কথাই বলি, যেখানে এখনো খবরের কাগজের পত্র মর্মর শোনা যায়নি, যেখানে দুর্গোৎসব ছাড়া আর কোনো পুজোই নেই, নেই গাজন ছাড়া পার্বণ, যেখানে সরস্বতী পুজো ছাড়া চাঁদা তুলে হইচই জমে না, রামায়ণ মহাভারত আর দাশুরায়ের পাঁচালি ছাড়া কেউ কখনো কবিতাই শোনেনি, রামপ্রসাদী বাউল আর কীর্তন আর সিনেমার গান ছাড়া কেউ গানও শোনেনি, সেই রকম গায়েও রবি ঠাকুরের জন্মদিনে উৎসব হয়। অবস্থাপন্ন ঘরের বৌরা শখ করে কেনা শাড়ি বের করে দেয় স্টেজ বাঁধবার জন্যে, হাওয়ার ছটকায় বাঁশির গাঁটে লেগে ছিঁড়ে যাবে জেনেও দেয়। যে চাষি বরজ বাঁধবে বলে নতুন বাঁশ কিনে এনেছে, তাকে চাইলেই সে বাঁশ বয়ে দিয়ে যায় নিজের কাঁধে। পাঁচ বাড়ির তক্তপোষ জড়ো করে তৈরি হয় মঞ্চ, বিছানার চাদর জুড়ে জুড়ে হয় পর্দা। কোথা থেকে কে যেন জোগাড় করে আনি রবি ঠাকুরের এতটুকু একটা ছোট্ট মূর্তি, কুঁচো ফুলের মালার তলায় খানিক পরেই ঢাকা পড়ে যায় তা। ফুল পাড়তে গিয়ে গাছের ডাল থেকে পড়ে হাড় ভাঙে, বুনো ফল খেয়ে ভিড়মি লাগে, বক্সিদের ফলের বাগানে মার খায় বিস্তর, জাম খায় আরো অনেক বেশি, হেলে সব ভরে রাখে মাস্টারের ডেস্কে, কালো ব্যাং পোষে খোঁটা পোতার গর্তে। এইসব পাড়া জ্বালানো ছেলের পালও এসে জড়ো হয় সেদিন, পেট্রোম্যাক্সের আলোয় ঝলমল করে ওঠে তাদের কচিকাঁচা দুষ্টু মুখগুলো। বছরে ওই একটা দিনের জন্যে তারা নতুন হয়ে যায়, কেউ বুকে হাত রেখে বীর পুরুষ, তো কেউ মাকে লুকিয়ে চাপার ডালি ফুটে ওঠা শিশু ভোলানাথ, তো কেউ সোনার তরীর যাত্রী, উজ্জ্বল শ্যামবর্ণ গলায় পুঁথির হার, পুতুল খেলা ছেড়ে সবে রঙিন শাড়ি ধরেছে, স্কুল ছেড়ে রান্নাঘরের খুন্তি, সেই সব ঘর পোষা নির্জীব মেয়েরা শুধু ওই একটা দিনের জন্য বাল্মীকির হঠাৎ গাওয়া নতুন ছন্দের মতো সবাইকে চমক লাগিয়ে দিয়ে পড়ে শোনায় নির্ঝরের স্বপ্নভঙ্গ। রাজার দুলাল ঘরের সম্মুখ পথ দিয়ে চলে যাওয়ার ব্যথায় কারো কারো কণ্ঠস্বর কেঁপে ওঠে গাছের পাতার মতো শিরশিরিয়ে, বাড়ির বৌছিনের কাছ থেকে বায়না আসে তাদের সেলাইয়ের কাপড়ে রবি ঠাকুরের কবিতা লিখে দিতে হবে, কি লিখবো, কোন কবিতা আর কি লাইন, কাপড়ের ওপরে লিখে দেয়া হয় কবিতা, চারপাশে নীলে লালে সবুজে হলুদে রঙিন আলোর আলপনা, মাঝখানে খয়েরি রঙের সুতোয় রোজ দুপুরে না ঘুমানো চোখে কাজের ক্লান্ত অবসরে বোনা হয়ে চলেছে সেই চারটে লাইন, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। শুধু কি সূচিক আছে না, জন্মদিনের পর আমাদের মনেও বোনা হয়ে চলেছে রবি ঠাকুরের লেখা, জন্মদিনের পর জন্মদিন ফুরোয় না, রোজই তার জন্মদিন, রোজই পঁচিশে বৈশাখ, প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা মেলামেশা, আমাদের হাতের লেখা রবি ঠাকুরের, কথা বলার ভাষা রবি ঠাকুরের, আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর,
পরীক্ষার খাতায় রবি ঠাকুর, আমাদের গভীর আনন্দ কিংবা গোপন ব্যথার গান রবি ঠাকুরের, স্বদেশকে চোখের দৃষ্টি করে রাখার জাতীয়তাবাদ রবি ঠাকুরের, বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের, আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর, আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেয়ার সংগ্রামে রবি ঠাকুর, আকাশে মাটিতে মনে এই যে এত বৃষ্টি পড়ে জানো তার ছন্দও রবি ঠাকুরের, এই যে এত ফুল ফোটে তার গন্ধও রবি ঠাকুরের, তাই প্রতিদিনই তার জন্ম, কোনোদিনই তার মৃত্যু নেই। কালের কালা পাহাড় এসে কোনোদিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের প্রদীপ নিভিয়ে দিয়ে যায়, তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা। কোন ঠাকুর? রবি ঠাকুর, রবি ঠাকুর। Thank you. A powerful influence on Bengali cultural life. So let's enjoy another one of his beautiful compositions, which will be performed by Rini Mandan. Tomar kache ebar mangi, moron hote jeno jagi ganer sure. 160তম জন্মবর্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার শতকোটি প্রণাম। কবি একাধারে সাহিত্য, শিল্প, সঙ্গীত তথা জীবনের প্রত্যেকটি ছন্দলয়ে যেন মহিরুহ সম, যার অগণিত বিস্তৃত জ্ঞানের শাখা প্রশাখা পরিমাপের সাধ্য আমাদের নেই। তার সাহিত্যের আঙিনায় পদার্পণে যেমন দেখা যায় সামাজিক দূরদৃষ্টি, তেমনি তার লেখনীতে ফুটে উঠেছে মানব ইতিহাসের চিরায়ত প্রেমের কাহিনী। ব্রজবুলি ভাষায় রচিত তার ভানুসিংহের পদাবলী, যেখানে প্রকৃতির লীলাক্ষেত্রে রাধাকৃষ্ণের অমর স্বর্গীয় প্রেমের কাহিনী বর্ণিত হয়েছে, এই ভানুসিংহের পদাবলী তিনি তার প্রিয়তমা বৌদি কাদম্বরী দেবীকে উৎসর্গ করেছেন। তারই মধ্যে হতে একটি গান আজ আমি পরিবেশনার চেষ্টা করছি। রবি কিরণ মাঝে কুসুম শাখে সাজে, নবরূপ রাগে মোহ সঙ্গীত বাজে, ভবতোষ জাগে ভবতোষ জাগে, সানি নিপাধানি গামাগারি সাপানি সা, সানি সা সারে গা গামা পাধানি, সানি সা সারে গামা পা পাধানি, নিপাধানি সা সজনি সজনি রাধিকালো দেখব হুঁ চাহিয়া, সজনি সজনি রাধিকালো দেখব হুঁ চাহিয়া, মৃদুল গমন শ্যাম আওয়ে মৃদুল গানে গাহিয়া, সজনি সজনি রাধিকালো দেখব হুঁ চাহিয়া, পিনহ ঝটিত কুসুম হার পিনহ নীল আঙিয়া, পিনহ ঝটিত কুসুম হার পিনহ নীল আঙিয়া, সুন্দরী সিন্দুর দেখে সিঁথি করহ রাঙিয়া, সজনি সজনি রাধিকালো দেখব হুঁ চাহিয়া, সহচরী সব নাচে নাচে মিলন গীত গাওরে, চঞ্চল মঞ্জির রাবো কুঞ্জ গগন ছাওরে, সজনি অব উজার মদির কনক দীপ জালিয়া, সজনি অব উজার মদির কনক দীপ জালিয়া, সুরভি করহ কুঞ্জ ভবন গন্ধ সলিল ঢালিয়া,
ना सजनी सजनी राधिकालो देख अब हूँ चाहिया मल्लिका चमेली बेली कुसुम तुलह बालिका गाथ जूथी गाथ जाती गाथ बकुल मालिका दृषित नयन भानु सिंह कुंज पथम चाहिया दृषित नयन भानु सिंह कुंज पथम चाहिया मृदुल गमन श्याम आवे मृदुल गाने गाहिया सजनी सजनी राधिकालो देख अब हूँ चाहिया मृदुल गमन श्याम आवे मृदुल गाने गाहिया सजनी सजनी राधिकालो देख अब हूँ चाहिया As we all know, dance has no barriers. It is a form of art, one of the medium of conversation. It is something everyone can feel, everyone can understand, and definitely something everyone enjoy. So let us today enjoy a small dance performance on Rabindra Sangeet by Abhinanda Sur. Shukhi. भवो ना कहारे बोले सुखी जतो ना कहारे बोले तुमरा जे बोलो दिवस रजनी भालोबाशा भालोबाशा सुखी भालोबाशा करे कोई से के बोली जतो नामय से के बोली चोखे रोजन से के बोली दुखे रोशास लोके तबे करे कि सुखेरी तरे एमन दुखे रोवास आमार चोखे तो सकली शोभन आए सुखी आए आमार काछे सुखी हृदयेर सुखेर गान शुनिया तोदेर जुड़ावे प्राण प्रतिदिन जदि कादिबि केवल एक दिन नय हासिबि तोरा एक दिन नय विषाद भुलिया सकल दिवस रजनी भालोबाशा भालोबाशा सुखी भालोबाशा करे कय शिखि के बोली जतो This was a splendid performance, Abhinanda. Thank you.
রবীন্দ্রনাথ আর প্রেম যেন একই সূত্রে গাঁথা। মানুষের জীবনের অভিরতম প্রেমের পুলকিত সৌরভ যেমন রবীন্দ্রনাথ, ঠিক তেমনই অভির রাতে কান্না ভেজা বিরহের সুরেও সেই রবীন্দ্রনাথ। তার এক ঝলক প্রস্তুত করছে অদ্রিজা দাস কবিগুরুর কবিতা ও গানের মাধ্যমে। উপস্থিত সকলকে শুভ সকাল, শুভ দিন। কবিগুরুকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং যথাযোগ্য স্থানে আমার যথাযোগ্য সম্ভাষণ। আমার নিবেদন গুরুদেবের হঠাৎ দেখা, রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগেও কে বারবার দেখেছে লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা, আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গোল মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা, চেনা লোককে দেখলে অচেনার গাম্ভীর্য। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার, সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে গেলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটাকে দিলেই না, বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে, একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে, মনে হলো সাহস কম না। বসলুম ওর এক বেঞ্চিতে, গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে, কিছু মনে করো না, সময় কোথায়, সময় নষ্ট করবার, আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, আর দেখা হবে না কোনোদিন। তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে, শুনবো তোমার মুখে, সত্য করে বলবে তো। আমি বললাম বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধলো, আমাদের গেছে যেদিন একেবারে কি গেছে, কিছুই কি নেই বাকি। একটুকু রইলেন চুপ করে, তারপর বললেন, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেন নাকি। ও বললেন, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললাম একা। যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায়, নব প্রেম জানে তবু মনে রেখো, যদি পড়ে আমনে চলো চলো জলো নাহি দেখা দে নয়ন কোণে, তবু মনে রেখো, তবু মনে রেখো, মনে রেখো। ধন্যবাদ। Thank you. That was great, Adrija. Thank you for singing and reciting for us. Now, let us soothe our ears with the mesmerizing voice of Shomita Karmakar, who will be singing one of the best songs of Rabindranath. Uposthit shokol shikshak shikshika, seniors,
সকলকে প্রণাম এবং আমার বন্ধুদের অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার গান শুরু করছি। Thank you.
It was fabulous, Swamita. It is true that old is gold, but with the modernizing world, we need to update and adapt it. So, keeping the gold safe with us in the present, presenting before you a digital artwork by Ipshita Mandal. Angel is one of the poems by Rabindranath Tagore, which portrays a man's journey from the futility of existence and darkness of ignorance to the sprouting of new life as represented by the child. The exploration of the child, Angel, shows Tagore's love to the youth. Now presenting Hitesh Kumar Ghosh, who will recite this poem. The Child Angel by Rabindranath Tagore. They come up and fight. They doubt and despair. They know no end to their wrangling. Let your life come amongst them like a flame of light, my child, unflickering and pure, and delight them into silence. They are cruel in their greed and their envy. Their words are like hidden knives thirsting for blood. Go and stand amidst their scouring hearts, my child, and let your gentle eyes fall upon them like forgiving peace of the evening over the strife of the day. Let them see your face, my child, and thus know the meaning of all things. Let them love you and love each other. Come and take your seat in the bosom of limitless, my child, at sunrise open and raise your heart like a blossoming flower, and at sunset bend your head and in silence complete the worship of the day
in silence, complete the worship of the Lord. Thank you. Thank you, everyone. Rabindranath Tagore, the international figure, is known for writing songs of various genres, one of which is love. He believed that love is the only thing that can even melt a heart of stone. So, on this auspicious occasion of his birth anniversary, let us have the definition of love by Rabindranath Tagore through the melodious voice of Sunrita Bhattacharya. সুখী নিপ্রীতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে ভালোবেসে সুখী নিপ্রীতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে সুখী
probably the Gauri Devi Medical College is the first for hosting this type of function in the whole of the West Bengal. Thank you, ma'am. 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 Great. Thank you, ma'am. Thank you so much, ma'am. That was indeed a lovely performance, Sunrita. The tone of the music is still tickling my eardrums. Also, we have come to the end of the program now. Rabindranath can be compared with Rabindranath himself, as he was considered the greatest figure in the modern Indian Renaissance. We look upon him as the source of beauty and knowledge and as the inspiration of noble thought and great ideas. Rabindranath is no more with us, but yet his ideas and ideals will continue to inspire and encourage the whole of humanity in the days to come. So let's make the end of the common function with a vote of thanks and appreciation and gratitude to all those who made this event a great success. So for today, this brings us to the end of the program, and at last I would like to thank my teachers for joining us and encouraging us, and also thank you teachers for being with us in this tough time, working day and night for us. I would also like to thank my seniors for cheering us up and also bearing us all the time and standing by our side even during our problematic times. And once again, we wish you your internship. It is said that if you can't fly, then run. If you can't run, then walk. If you can't walk, then crawl. But whatever you do, you have to keep moving forward. And at last, I would like to extend a special thanks to Shomita, Adrija, Mahin, Arnab, and Nikhil, and the entire batch of first year MBBS 2021 for your cooperation and support. Thank you, everyone. So I request everyone to leave this meeting.